হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল এডু কিডস হাব। বন্ধুরা, আমরা আমাদের চারপাশে অনেক জীবজন্তু দেখতে পাই এবং সেই সব জীবজন্তুগুলোর ডাকও আমরা শুনে থাকি। কিন্তু সেই সব জীবজন্তুগুলো যে ডাকে, সেই সব ডাকগুলোকে আমরা ইংরেজিতে কি বলি, চলো আজকে আমরা এই ভিডিওতে জেনে নিই। আর ভিডিওটা তোমরা কিন্তু খুব মন দিয়ে দেখবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন এরকম আরও ভিডিও পেতে। আর সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে লাইক শেয়ার করতেও কিন্তু তোমরা ভুলবে না। তো চলো ভিডিওটা শুরু করি, আর ভিডিওটা তোমরা মন দিয়ে দেখতে থাকো। বন্ধুরা দেখো, প্রথমে আছে গরু। গরুকে ইংরেজিতে কি বলা হয় না, কাউ। এবার সেই গরুর যে ডাক সেটাকে বলা হয় কি না, লো। LOW, লো মানে হলো গরুর ডাক। তারপরে কুকুর। কুকুরের ইংরেজি হলো ডগ। এবার কুকুরের ডাককে কি বলা হয় না, বার্ক। BARK, বার্ক। বার্ক মানে হলো কুকুরের ডাক। তারপরে বেড়াল। বেড়ালকে ইংরেজিতে বলা হয় ক্যাট। এবার বেড়ালের ডাককে ইংরেজিতে বলা হয় মিউ। MEW, মিউ। মিউ মানে হলো বেড়ালের ডাক। তারপরে ভেড়া। ভেড়াকে ইংরেজিতে বলা হয় শিপ। আর ভেড়ার ডাককে বলা হয় কি না, ব্লিট। BLEAT, ব্লিট। ব্লিট মানে হলো ভেড়ার ডাক। তারপর হাতি। হাতির ইংরেজি কি বলো তো, তোমরা কি বলতে পারবে? হ্যাঁ, হাতির ইংরেজি হলো এলিফ্যান্ট। এবার এই হাতির ডাককে ইংরেজিতে কি বলা হয় বলো তো না, ট্রাম্পেট। ট্রাম্পেট মানে হলো হাতির ডাক। TRUMPET, ট্রাম্পেট। ট্রাম্পেট মানে হলো হাতির ডাক। তারপরে ঘোড়া। ঘোড়াকে ইংরেজিতে বলা হয় হর্স। আর ঘোড়ার ডাককে বলা হয় কি না, নে। নে মানে হলো ঘোড়ার ডাক। NEIGH, নে। নে মানে হলো ঘোড়ার ডাক। তারপরে ময়ূর। ময়ূরের ইংরেজি হলো পিকক। আর ময়ূরের ডাককে বলা হয় স্ক্রিম। SCREAM, স্ক্রিম। স্ক্রিম মানে হলো ময়ূরের ডাক। তারপরে ব্যাঙ। ব্যাঙের ইংরেজি কি বলতো, ফ্রগ। ফ্রগ মানে হলো ব্যাঙ। আর এই ব্যাঙের ডাককে বলা হয় ক্রোক। ক্রোক মানে হলো ব্যাঙের ডাক। তারপরে গাধা। গাধার ইংরেজি কি না, ডানকি। ডানকি মানে হলো গাধা। আর এই গাধার ডাককে বলা হয় কি না, ব্রে। BRAY, ব্রে। ব্রে মানে হলো গাধার ডাক। তারপরে এদিকে আছে বাঘ। ইংরেজিতে বাঘের ইংরেজি হলো টাইগার। আর বাঘের ডাককে বলা হয় গ্রাউল। গ্রাউল মানে হলো বাঘের ডাক। তারপরে সিংহ। সিংহের ইংরেজি হলো লায়ন। এবার সিংহের ডাককে বলা হয় রোর। ROAR, রোর। রোর মানে হলো সিংহের ডাক। তারপরে মোরগ। মোরগের ইংরেজি হলো কক। আর মোরগের ডাককে বলা হয় কি না, ক্রো। CROW, ক্রো। ক্রো মানে হলো মোরগের ডাক। তারপরে হাঁস। হাঁসের ইংরেজি হলো ডাক। আর হাঁসের ডাককে বলা হয় কোয়াক। QUACK, কোয়াক। কোয়াক মানে হলো হাঁসের ডাক। তারপরে হলো পেঁচা। পেঁচার ইংরেজি কি না, আউল। আউল মানে হলো পেঁচা। আর পেঁচার ডাককে কি বলা হয় না, হুট। HOOT, হুট। হুট মানে হলো পেঁচার ডাক। তারপরে শেয়াল। ফক্স। ফক্স মানে হলো শেয়াল। শেয়ালের ডাককে কি বলা হয় না, হাউল। HOWL, হাউল। হাউল মানে হলো শেয়ালের ডাক। তারপরে ষাঁড়। ষাঁড়ের ইংরেজি হলো অক্স। ষাঁড়ের ডাককে বলা হয় বেলো। BELLOW, বেলো। বেলো মানে হলো ষাঁড়ের ডাক। তারপরে ইঁদুর, র্যাট।
ইঁদুরের ডাককে বলা হয় স্কুইক, SQUEAK, স্কুইক। স্কুইক মানে হলো ইঁদুরের ডাক। তারপরে বানর, মাঙ্কি। এবার বানরের ডাককে বলা হয় চ্যাটার, CHATTER, চ্যাটার। চ্যাটার মানে হলো বানরের ডাক। তো বন্ধুরা চলো আমি এই ডাকগুলোকে আরেকবার তোমাদেরকে পড়ে শোনাই, তোমরা কিন্তু মন দিয়ে শুনতে থাকো। দেখো, গরুর ডাক, গরুর ডাককে বলা হয় লো, LOW, লো। তারপর কুকুরের ডাক, কুকুরের ডাককে বলা হয় বার্ক, BARK, বার্ক। বার্ক মানে হলো কুকুরের ডাক। তারপরে বেড়ালের ডাক, বেড়ালের ডাককে বলা হয় মিউ, MEW, মিউ। মিউ মানে হলো বেড়ালের ডাক। তারপরে ভেড়ার ডাক, ভেড়ার ডাককে বলা হয় ব্লিট, BLEAT, ব্লিট। ব্লিট মানে হলো ভেড়ার ডাক। তারপরে হাতির ডাক, হাতির ডাককে বলা হয় ট্রাম্পেট, TRUMPET, ট্রাম্পেট। তারপরে ঘোড়ার ডাক, ঘোড়ার ডাককে বলা হয় নে, NEIGH, নে। নে মানে হলো ঘোড়ার ডাক। তারপরে ময়ূরের ডাক, ময়ূরের ডাককে বলা হয় স্ক্রিম, SCREAM, স্ক্রিম। স্ক্রিম মানে হলো ময়ূরের ডাক। তারপরে ব্যাঙের ডাক, ব্যাঙের ডাককে বলা হয় ক্রোক, CROAK, ক্রোক। ক্রোক মানে হলো ব্যাঙের ডাক। তারপরে গাধার ডাক, গাধার ডাককে বলা হয় ব্রে, BRAY, ব্রে। ব্রে মানে হলো গাধার ডাক। তারপরে বাঘের ডাক, বাঘের ডাককে বলা হয় গ্রাউল, GROWL, গ্রাউল। গ্রাউল মানে হলো বাঘের ডাক। তারপরে সিংহের ডাক, সিংহের ডাককে বলা হয় রোর, ROAR, রোর। রোর হলো সিংহের ডাক। তারপরে মোরগের ডাক, কি না ক্রো, CROW, ক্রো। ক্রো মানে হলো মোরগের ডাক। তারপরে হাঁসের ডাক, হাঁসের ডাককে বলা হয় কোয়াক, QUACK, কোয়াক। কোয়াক মানে হলো হাঁসের ডাক। তারপরে প্যাঁচার ডাক, প্যাঁচার ডাককে বলা হয় হুট, HOOT, হুট। হুট মানে হলো প্যাঁচার ডাক। তারপরে শিয়ালের ডাক, শিয়ালের ডাককে বলা হয় হাউল, HOWL, হাউল। হাউল মানে হলো শিয়ালের ডাক। তারপরে ষাঁড়ের ডাক, ষাঁড়ের ডাককে বলা হয় বেলো, BELLOW, বেলো। বেলো মানে হলো ষাঁড়ের ডাক। তারপরে ইঁদুরের ডাক, ইঁদুরের ডাককে বলা হয় স্কুইক, SQUEAK, স্কুইক। স্কুইক মানে হলো ইঁদুরের ডাক। তারপরে বানরের ডাক, বানরের ডাককে বলা হয় চ্যাটার, CHATTER, চ্যাটার। চ্যাটার মানে হলো বানরের ডাক। তো বন্ধুরা আজকে তোমরা অনেক জীবজন্তুর ডাককে ইংরেজিতে কি বলে তা জানলে। আর এই ভিডিওটা কিন্তু তোমরা আরেকবারও ভালো করে মন দিয়ে দেখে নেবে। তো আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো টাটা।